সিড মিক্স হচ্ছে পাখির প্রধান খাবার। আর এই সিড মিক্সটা ভালোভাবে সংরক্ষণ করা সবচেয়ে বেশি জরুরি। অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে ধুলাবালিযুক্ত সিড মিক্স কিনে আনি, খোলা সিড মিক্স কিনি আমরা। তারা অনেক সময় যখন বাজার থেকে সিড মিক্সগুলো কিনি তখন সেইগুলো ধুলাবালিযুক্ত থাকে, এবং এই ধুলাবালিযুক্ত সিড মিক্স যদি আমরা পরিষ্কার না করে ভালোভাবে সংরক্ষণ না করি তাহলে এগুলোতে পরবর্তীতে দেখা যায় ফাঙ্গাস জন্মে। আর এই ফাঙ্গাস সহ এই সিড মিক্সটা যদি পাখি খায় তাহলে পাখির হাঁড়িতে যে বাচ্চাগুলো থাকে এইগুলো বেশিরভাগ সময় মারা যায়। অনেক সময় দেখা যায় পাখিকে ক্যাঙ্কার কোর্স করানোর পরেও এই পাখির বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো এটার অনেক বড় একটা কারণ হচ্ছে পাখির সিড মিক্সে কোনো না কোনো সমস্যা আছে, বা সিড মিক্সে ফাঙ্গাস জন্মেছে, এরকম জাতীয় সমস্যার কারণে অনেক সময় পাখির বাচ্চা মারা যায়। তো সিড মিক্স করার পূর্বে, সিড মিক্সটা তৈরি করার পূর্বে এটা ভালোভাবে পানিতে ধুয়ে সেটা রোদে শুকিয়ে প্রসেস করে সুন্দরভাবে সংরক্ষণ করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ পাখির অধিকাংশ রোগবালাই কিন্তু এই পাখির খাবার দাবার থেকেই কিন্তু ছড়ায়। অপরিষ্কার খাবার দাবার পাখির রোগবালাইয়ের প্রধান কারণ। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওর দিকে যাওয়া যাক। ভিডিওতে আমি কীভাবে সিড মিক্স পরিষ্কার করি এবং এগুলো কিভাবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করি এই সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই চীনাগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, আর এগুলোতে প্রচুর পরিমাণে ধুলাবালু আছে। তো এই সিডগুলো আমি সম্পূর্ণ কাজটা 3টা ধাপে করব। এগুলো ধুয়ে ভালোভাবে রোদ দিয়ে শুকিয়ে সংরক্ষণ করব। বেশিরভাগ সময়ে যে দেশীয় সিডগুলো রয়েছে, যেমন চীনা কাউন, দেশি সূর্যমুখী, কুসুম ফুলের বীজ বা তিসি, এইগুলোতে বেশিরভাগ সময় ময়লা দেখা যায় বেশি। তো এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার প্রয়োজন পড়ে। আর বিদেশি যে সিডগুলো রয়েছে, ক্যানারি মিলেট বা ওই জাতীয় বিদেশি সূর্যমুখী বীজ, ওইগুলো অতটা ধুলাবালি থাকে না, শুধুমাত্র একটু ঝেড়ে নিলেই হয়, বা না ঝাড়লেও কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এগুলো পরিষ্কার করার জন্য প্রথমে আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ধোয়ার জন্য আমি 3বার এগুলো ধোয়া দেব। প্রথমে সাধারণ পানি দিয়ে একবার ধুয়ে নেব, এবং এই ধোয়াতে যে ময়লাগুলো থাকবে এই চীনার মধ্যে সেগুলো বের হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিছুক্ষণ পরে যে ময়লা পানিগুলো বের হয়েছে, এই সবগুলো হচ্ছে এটা ধোয়ার পরবর্তীতে বের হয়েছে। এবং এরপরে দ্বিতীয়বার যে ধোয়া দেব সেখানে পটাশ পানি দিয়ে আরেকবার ধুয়ে নেব। 10 লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম পটাশ মিশিয়ে দিয়ে সেই পানির মধ্যে একটু চুবিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, এবং এর পরের বার আবারও সাধারণ পানি দিয়ে বা সাদা পানি দিয়ে আরেকবার ধুয়ে নেব। আমি সম্পূর্ণ ধোয়ার ভিডিওটা দেখাতে পারছি না, কারণ এক হাতে ক্যামেরা ধরে রেখে ধোয়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আপাতত ক্যামেরা অফ করে আমি এগুলো ধুয়ে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে 3বার ধোয়া দিলে আশা করি এই চীনাতে যে ময়লাগুলো আছে এগুলো একটাও থাকবে না, এবং সাথে এর মধ্যে যে জীবাণুগুলো থাকবে ওইগুলো মারা যাবে পটাশ পানি দিয়ে ধোয়ার কারণে। তো যাই হোক, এভাবে ধুয়ে নেওয়ার পরে দ্বিতীয় যে স্টেপ সেটা হচ্ছে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি এটা ধোয়ার পরে ঠিকঠাক মতো না শুকে বা না শুকানো হয় তাহলে পরবর্তীতে যখন এটা সংরক্ষণ করবেন এখানে অবশ্যই ফাঙ্গাস জন্মাবে, এবং এইগুলা পাখির জন্য আর উপযোগী থাকবে না। তো এই জন্য ভালোভাবে শুকিয়ে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যদি গরমের দিন হয় এবং ভালো রোদ হয় সেক্ষেত্রে একদিন টানা রোদ দিয়ে শুকাতে হবে। আর যদি শীতের দিন বা অল্প রোদ হয় সেক্ষেত্রে এটাকে 2 থেকে 3 দিন বা প্রয়োজন মতো যেই কয়দিন লাগে এইভাবে শুকিয়ে নেবেন। এবং শুকানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেন একবার এইভাবে দিয়ে রাখলে নিচেরগুলো অত ভালোভাবে শুকায় না, উপরেরগুলো শুকিয়ে যায়। এই জন্য মাঝে মধ্যে একটু এই নাড়িয়ে দেওয়ার পর একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেবেন যাতে ভালোভাবে শুকিয়ে যায়। এই যে এটা হচ্ছে ধোয়ার পরের অবস্থা চীনার। ধোয়ার আগে এরকম ছিল, আবার ধোয়ার পরে এরকমটা হয়েছে। তো এটা ভালোভাবে শুকিয়ে নেব। এটা রোদে দেওয়া হয়েছে, আরও কিছুক্ষণ রোদে দিয়ে শুকাতে হবে, এবং এরপরে এটা মিক্স যখন করব তখন কিভাবে মিক্স করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো দ্বিতীয় স্টেপ কমপ্লিট। এখন তৃতীয় স্টেপে আমরা এটাকে সংরক্ষণ করব। তো সংরক্ষণ করার জন্য আমি যখন সিড মিক্সটা তৈরি করি তখন এর মধ্যে টক্সিন বাইন্ডার এবং সাথে সালমোনেলা ড্রাই পাউডার, এই 2টা ব্যবহার করি। এবং এই 2টা আপনারা পাখির খাবারের দোকানে পেয়ে যাবেন। পাখির খাবারের দোকান থেকে এইগুলো অল্প পরিমাণে নিয়ে আসবেন, এবং যখন সিড মিক্সটা তৈরি করবেন তখন সিড মিক্সের সাথে এটা 1 গ্রাম পার কেজিতে, অর্থাৎ 1 কেজি সিড মিক্সের জন্য 1 গ্রাম পরিমাণ
টক্সিন বাইন্ডার এবং 1 গ্রাম পরিমাণ সালমোনেলা ড্রাই দিয়ে এটা মিক্স করতে হবে। যেভাবে আমি এখানে করেছি, সিড মিক্সের যে উপাদানগুলো দেওয়া দরকার সেগুলো আমি এখানে আগে দিয়ে দিয়েছি এবং এর উপরে পরিমাণ মতো টক্সিন বাইন্ডার এবং সালমোনেলা ড্রাই দিয়ে এটা মিক্স করে নেব। এবং এই মিক্সটা আমি 3 মাস পর্যন্ত সংরক্ষণ করব এবং 3 মাসের অতিরিক্ত সংরক্ষণ করা যায়, কিন্তু আমার তার বেশি আর যাবে না, 3 মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। তো 3 মাস সংরক্ষণ করলে এটার মধ্যে কোনো রকম ফাঙ্গাস বা এ জাতীয় কোনো কিছু জন্মাবে না, সিড মিক্সটা পরিষ্কার থাকবে। আর এটা পাখির জন্য অনেক ভালো, মানে পাখির যে খাওয়ার জনিত বা সিড মিক্সের কারণে যে সমস্যাগুলো হয় বা পাখির বাচ্চা মারা যায় অনেক সময় এই ফাঙ্গাস জনিত সিড মিক্স খাওয়ানোর কারণে, তো এই সমস্যাটা আর হবে না। তো এইভাবে আপনারা চাইলে সিড মিক্সগুলো সংরক্ষণ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আমি সম্পূর্ণ ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করেছি যে আমি বাজার থেকে কিভাবে সিডগুলো কিনে এনে এটা পরিষ্কার করি, রোদে শুকাই এবং কিভাবে মিক্স করি যেন এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে এবং এটা পাখির জন্য যেন ক্ষতিকর না হয়। তো আপনারা চাইলে এভাবে মিক্স করতে পারেন। আর এখানে যে আমি টক্সিন বাইন্ডার আর হচ্ছে সালমোনেলা ড্রাই ব্যবহার করেছি, এগুলো আপনারা পাখির খাবারের দোকানেই পেয়ে যাবেন। পাখির খাবারের দোকানে গিয়ে খোঁজ করলেই ওরা দিয়ে দেবে। আর পটাশ যেটা, এটা হচ্ছে পাখির খাবারের দোকানেও পেতে পারেন অথবা ভেটেরিনারি শপগুলোতে খোঁজ করলেই পেয়ে যাবেন, যেখানে পাখির বা হাঁস মুরগির ওষুধ পাওয়া যায় এই দোকানগুলোতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন।